হ্যালো ফ্রেন্ড, আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ফ্রেন্ড, এটা হলো রেডমি 9 প্রাইম। ফ্রেন্ড, এটা আরও একটি মডেল আছে, পোকো M2। ফ্রেন্ড, এই ফোনটির প্রবলেম হলো ডিসপ্লে যে কানেক্টর আছে পাতা, সেই পাতার কানেক্টরে কয়েকটা পিন নষ্ট হয়ে গেছে, অর্থাৎ ড্যামেজ হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, কিভাবে ড্যামেজ হয়ে গেছে। ফ্রেন্ড, এর জন্য ডিসপ্লেতে লাইট আর কোনো ছবি আসছে না। ঠিক আছে ফ্রেন্ড, আজ আমি এই ভিডিওতে দেখাবো ডিসপ্লে চেঞ্জ না করে কম খরচায় কিভাবে প্রবলেমটা সলভ করা যায়। ঠিক আছে ফ্রেন্ড, এর জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। চলো ভিডিওটা শুরু করা যাক। ফ্রেন্ড, প্রথমে যে ফোনের কানেক্টরটি ভাঙা ছিল সেটি তুলে দেওয়া হয়েছে। এরপরে আরও একটা পুরাতন ডিসপ্লে সেম মডেল থেকে ওই কানেক্টরটি তুলে নেওয়া হয়েছে। তুলে নিয়ে এখানে এই ডিসপ্লের মধ্যে এই লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখো ফ্রেন্ড, কিভাবে কানেক্টরটি লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখো ফ্রেন্ড, কানেক্টরটি আমার সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। এবারে থিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে না কোনো কিছু লেগে থাকে। ঠিক আছে, দেখো ফ্রেন্ড, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তা না হলে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আবার প্রবলেম হতে পারে। সেই জন্য ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ঠিক আছে, এরপর পরিষ্কার করার পরে আমরা সেটটিকে অন করে দেখব। দেখো ফ্রেন্ড, আমাদের লাইট ও লোগো চলে এসছে। এরপরে ভালো করে সেটটি ফিটিং করে নেব। নেওয়ার পরে দেখো ফ্রেন্ড, আমাদের সেটটি ও কাজটি সম্পূর্ণ হয়ে। থ্যাংক ইউ ফ্রেন্ড, ভিডিওটি দেখার জন্য।